হ্যালো এন্ড ওয়েলকাম টু জাইনি। আপনাদের সাথে আছি আমি হোসেন মোহাম্মদ জাইনি এবং আমি আছি এখন ঢাকা চিটাং হাইওয়ে। আমি রওনা করে দিয়েছি ঢাকার উদ্দেশ্যে চিটাং থেকে, চিটাং না, সোনাগাজী থেকে। বাজে কয়টা? বাজে হলো গিয়ে 11:33। তবে ভিডিও এখান থেকে শুরু না, ভিডিও আরো আগে থেকে শুরু। চলো ওখান থেকে ঘুরে আসি। অনুভব গেলাম, আশা করি শীঘ্রই। দাঁড়ায় থাকবো ওখানে আমি, বাইরে। ওরে আমি যতবার লালপুল গিয়ে কইছি বাইরেতে, ততবার আসতে পারে নাই। ওকে আঙ্কেল, গেলাম। আসসালামু আলাইকুম। বিদায়। ও মোহাম্মদ আলী, আমার একটা জিনিস নিতে হবে, নিয়ে আমি চলো মানে দাঁড়ায় থাকবো। ও আসবে, তারপর একসাথে চলে যাবো। গেলাম আঙ্কেল, আসসালামু আলাইকুম। বিদায় নিয়ে বেরিয়ে পড়লাম। মাঝে আবার মোহাম্মদ আলীতে দাঁড়ায় একটা জিনিস নিতে হবে। ওফ, এই সিনারি, আই এম গোইং টু মিস দিস। রওনা করতে করতে বেজে গেল 10টা 1। সবাই থেকে বিদায় টিদায় নিয়ে বেরিয়ে পড়ছি। আবির ভাই একটু পরেই আমার সাথে জয়েন করবে, মানে হাইওয়েতে। আমি আগে আগে চলে যাচ্ছি, কারণ আমার বাড়ির ওখান থেকে কিছু জিনিস পিক করতে হবে আমার। ওখান থেকে জিনিসপত্রগুলো নিয়ে, জিনিসপত্র বলতে বেশি কিছু না, ছোট্ট একটা জিনিস, 1/2 লিটারের কিছু একটা হবে। ওইটা নিয়ে হলো গিয়ে তারপরে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা করবো। তো ওখানে হলো গিয়ে আমরা মিট করবো দুজন একসাথেই। তো আমি বললাম যে আমি ওখানে গিয়ে দাঁড়াই, তুমি আসো। তো তাই করতেছি আর কি। আচ্ছা, হাই রোডে উঠে আবার বোধহয় হাই রোড অথবা মোহাম্মদ আলী কোন এক জায়গা থেকে হয়তো আবার শুরু করতেছি। আপাতত এই পর্যন্তই থাকুক। ভাবছিলাম একবার হাইওয়েতে উঠে ভিডিওটা শুরু করব, কিন্তু যেতে যেতে কেমন জানি মিস করতেছি জায়গাটা। মনে তো একটু ভিডিও করে রাখি, মনে পড়লে আবার দেখে নিব। কেমন জানি মানে প্রায় তো সপ্তাহখানিক থাকলাম আজকে এখানে। চেনা চেনা হয়ে গেছে জায়গাটা, মনে হচ্ছে সে কতদিন আমি এখানকারই বাসিন্দা। আমি অ্যাক্সিডেন্টের জায়গাটা পিছিয়ে ফেলে আসছি। ওটার একটা ট্রিবিউন নেওয়া দরকার ছিল বোধহয়। এটা শুট নিলেই হতো, লাস্ট শুট। আমি মোটামুটি ট্রমাটাইজড হয়ে গেছিলাম। রোদ উঠে গেছে, সামনে কিছুদিনের মধ্যে বোধহয় এখানে ভীষণ গরম পড়বে। ভীষণ বলতে ভীষণ। এখানকার ওয়েদারটা মানে মানুষের জন্য এতটা সদয় না, অনেক রূঢ় তার আচরণ। মনটা কিছুটা খারাপ হয়ে গেছে, তাই হলো গিয়ে কথাগুলো একটু ডাউন। কথা শুনলেই বুঝতে পারবেন। আশা করি হাইওয়েতে উঠে আমার মুড ভালো হয়ে যাওয়া উচিত। আর নইলে 1-2 কাপ ক্যাফেইন পড়লে, এই জিনিসটা বাঁকা না? হ্যাঁ বাঁকাই তো। 1-2 কাপ ক্যাফেইন পড়লেও দেখা যাবে যে আমি চাঙ্গা হয়ে গেছি। আই এম ব্যাক এট মাই নর্মাল স্টেট দ্যাট উড হ্যাপেন। এই ভাঙা ভাঙা রাস্তা তোমাদের মিস করবো আমি খুব। আবার কবে না জানি দেখা হবে। এই আঁকাবাঁকা গ্রাম, এই লাল ফুলের সৌন্দর্য আবার কবে দেখবো কে জানে। স্পিড ব্রেকার। যখন ব্যাগটা গুছাচ্ছিলাম তখন বারবার মনে হচ্ছিল যে কি জানি রেখে যাচ্ছি। এখন বুঝতে পারছি আমার মনের একটা টুকরো রেখে যাচ্ছি এখানে, ভালোবাসা। লালপোল কোন দিকে ভাই? লালপোল কোন দিকে দিয়ে যাব? এদিক দিয়ে বাজারে যাওয়া যাবে না? এখানকার মানুষজন অনেক সিম্পল স্টিক। যদিও নোয়াখালীর এদিকের মানুষজনের বুদ্ধিমত্তা আমার ধারণা একটু বেশি, মানে সিম্পল হলেও এতটা সিম্পলও না এরা। এদের বুদ্ধি বেশ ভালোই, তবে অনেক হেল্পফুল। যেমন আমি যেদিন অ্যাক্সিডেন্ট করলাম, দেখছেন একবার সাইডে কিভাবে চলে আসলাম আমি। এই অমনোযোগী ভিডিও করতে করতে আমি অমনোযোগী হয়ে যাচ্ছি। অমনোযোগী হওয়া যাবে না। রাস্তাটা চেনা লাগতেছে না অবশ্য। না, ওই দিন রাতে বোধহয় একবার এখান দিয়ে গেছি। অবশ্য সোনাগাজী বাজারে উঠে ভিডিওটা বন্ধ করে দিব, কারণ ওইখানে ওভারটেক করতে হবে। অনেক মনোযোগ নিয়ে পার করতে হবে রাস্তাটা। আমরা এখন অপেক্ষায় আছি আবির ভাইয়ার জন্য। কিছু বলো। আমি তো পুরো রাস্তায় বলবো না তোমার, এখন আমি ক্যামেরা হাতে নিছি তো, এবার তুমি বলো। বলছো তো অনেক, আরো বলো। মন চাইলে তুই কিছু বল। আমি কি কমু? দেখ আমি ধরি, তুই বল। বল। আমার দাদা অনেক কষ্ট করে ব্লগ করে, আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আর কি বলবো, কিছু শিখে যাও। কি শিখাবো? আমার কি শিখেছে? পোলাপান খালি শিখতে চায়, স্ক্রিপ্টটা বলে দিলে হয়, পড়তে চায় না। স্ক্রিপ্ট দিয়ে আবার ভিডিও কল হয়েছিল কাম আগেন। আজ এরা কি দেখেন আপনারা? তো যাক, এখানে আসলে এখন আসি হলো গিয়ে আমার নানু বাড়ি যে রাস্তাটা, মোহাম্মদ আলী বাজার, এই ঢাকা চিটাং হাইওয়েতে মাঝখানে পড়ে। ফেনী থেকে 5 কিলো দূরে। ওই যে আবির ভাই আর ওইটা হলো আরে আমি আমার কাজিনের নামে ভুলে গেছি। চিন্তা করেন, রাইড করতে করতে কি এক অবস্থা। আরমান হোসেন নোমান বাবু, দা বিশিষ্ট বাবু। এখানে একটা ছোট টি ব্রেক নিছি, ওর থেকে কিছু জিনিসপত্র নিছি। হ্যাঁ চলো। আচ্ছা বাবু, বিদায়। ওকে, আদিওস। নানান রকম কসরত করিয়া এ পর্যন্ত আসছি। আগের ভিডিও মানে আগের ক্লিপ তো দেখলেনি কি অবস্থা। বাবু ভাই, সাইড স্ট্যান্ড উঠাইছি আমি। সাইড স্ট্যান্ড উঠাইতে প্রায় সময় ভুলে যাই। মহানুভব টান দিলাম।
আবির ভাই আজকে একটু চিল মুডে আছে, আমি একটু কম চিল মুডে আছি। আমি ওই জায়গাটা মিস করতেছি কিছুটা এখনই। আমি প্রবাবলি একটু টানাটানি করতে করতেই যাব ঢাকা, হোপফুলি সেফলি চলে যাব। এটা কি হানি ফ্লাইওভার? হানি ফ্লাইওভারে চলে আসছি। চলে আসছি ভাই। সুখ এবং শান্তি এখানেই বিদ্যমান। বহু বহু কষ্টের পরে আমরা আসিয়া পড়িয়াছি ঢাকাও, এবং আমার হেডলাইট খানা বাঁকা। ছন্দ মিলাইতেছে বুঝছেন। ওই যে আবার আসছে পিছনে মার্সিডিজ ভাইয়া, শেষবারের মতো দেখবো বোধহয়, এরপরে আর তো আর পাবো না ওরে। ও এখন একটা কোষে টান দিবে, তারপরে আমরা থাকবো পিছে, ও থাকবে সামনে। ও ঠিক আমার পিছনেই ঘুরতেছে। ও বাবা, কেমনে ক্রসটা করলো আমার। যাক, আমি অলমোস্ট সেফলি চলে আসছি ঢাকায়। দেখা যাক ভাই, ঢাকার ভিতরে বেশি আনসেফ। ঢাকার বাইরে যতটা না সমস্যা, ঢাকার ভিতরে তার থেকে বেশি সমস্যা। সামনে টোল দিতে হবে না? এই সিএনজিওয়ালা কি টোল দিবে না নাকি? কি সমস্যা তার? আরে 3% চার্জ আছে মাত্র, কিছুক্ষণের মধ্যেই ভিডিও ক্যামেরার কেল্লাপতে হয়ে যাবে। যাক, সব মিলায় দারুণ একটা ট্রিপ হয়েছে। আমি ঢাকা চলে আসছি, ও ফুললি ঠিকঠাকভাবে বাসায় চলে যাব। কি বলবো, আসলে ভালো লাগতেছে ঢাকায় এসে বুঝছেন। ভালো কি আসলে লাগতেছে জানি না, আমি বোধহয় মিস করতেছি ওই জায়গাটা দারুণ ছিল। যাক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আর যদি ভালো না লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কেন ভালো লাগে নাই। সাবস্ক্রাইব করে থাকলে আই লাভ ইউ ব্রো, ইউ আর দ্য বস। এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিচের ওই লাল বাটনটা চাপ দিয়ে এখনই সাদা করে দিন এবং হয়ে যান আমার ফ্যামিলি মেম্বার। ওকে, থাকেন তাহলে ভাই, আদিওস, যাই বাসায় যাই। এখন যখন আমি শ্যুট করতেছি, এখন আবার ওপেন করার কথা না। বাজে হলো কয়টা? জিনিসটাতে চার্জ নাই, তাড়াতাড়ি করতে হবে। 2:06 আমি মানে বাসার গ্যারেজে চলে আসছি, কিন্তু আবির ভাইয়ের কোনো পাত্তা নাই। ঘটনা কি? এই লোক কই? আরে যার নাম নিচে সে হাজির, এ কি পরে দাঁড়াই ছিল নাকি? প্রবাবলি না, আমি এসে দাঁড়ায় আছি এখানে। আমি ভাবছি তুমি আমার আগে চলে আসছো, আমি তো এখানে এসে বলদ হয়ে গেছি। অ্যাক্সিডেন্ট করছো?